হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন এন্ড ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল টিপস উইথ ডেইলি লাইফ। তোমার সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো ফ্রেন্ডস, আজকে তোমাদের সামনে আবার একটা নতুন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা আমি আগে কোনোদিন করিনি, আজকে ফার্স্ট টাইম করছি। তো ভিডিওটা হচ্ছে ইয়ার্নিং উবাসী ভিডিও, ঠিক আছে? তো এটা তোমাদের বলে দিচ্ছি, এটা হচ্ছে যে হাই তোলা ভিডিও, ঠিক আছে? তো ঘুম পেলে যেমন আমরা যে হাই তুলি, সেই হাই তোলা চ্যালেঞ্জ ভিডিও এটা, যে কটা হাই তুলতে পারি, ঠিক আছে? তো চলো, ভিডিওটা আমি আগে কোনোদিন করিনি, খুবই এক্সাইটেড ভিডিওটা করার জন্য। তো এমনিতেই কি বলতো, সকালে তো ঘুম থেকে উঠি আর সারাদিন বিছানার সঙ্গে কোনো সম্পর্ক নেই, তো বিকেলের দিকে এমনি খুব ঘুম পায়, হাই ওঠে, তো এটা করতে সুবিধেই হবে। চলো তাহলে শুরু করছি, বেশি কথা বলছি না। ইয়ার্নিং উবাসী ভিডিও, ঠিক আছে? চলো লেটস স্টার্ট। চেষ্টা করি কটা হাই ওঠে। কি করে দাও? এমনি খুব ঘুম পাচ্ছে। ঘুম পাচ্ছে দেখে বুঝতে পারছো। তো ফ্রেন্ডস, আমি আর হাই তুলতে পারছি না, তার কারণ হচ্ছে আমার খুব ঘুমও পেয়ে যাচ্ছে, মনে হচ্ছে শুয়ে পড়ি এক্ষুনি ভিডিও করা ছেড়ে। ভিডিওটা আমি ফার্স্ট টাইম করলাম, ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু তোমরা অতি অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দেবে। আর যারা আমার চ্যানেল নতুন আসছো, তাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। চলো, নতুন দিনের নতুন ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাবো তোমাদের সামনে। তোমরা এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর মানে ফানি ভিডিওর মানে চ্যালেঞ্জিং ভিডিও রিকোয়েস্ট করো আমাকে, আমি যতটা সম্ভব পারি করবো। তাহলে আজকের মতো টাটা, নতুন দিনের নতুন ভিডিও আবার হাজির হয়ে যাবো তোমাদের সামনে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, অলওয়েজ স্মাইল করো। চলো তাহলে টাটা।